হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি যে যেখানে রয়েছেন সকলে ভালো এবং সুস্থ রয়েছেন। প্রিয় বন্ধুরা, 6 মাসের শিশু বা 7-8 মাসের শিশু যদি সর্দি বা জ্বর কাশিও হয়ে থাকে, তাহলে আপনারা ঘরোয়াভাবে কিভাবে তার চিকিৎসা করবেন। প্রিয় বন্ধুরা, ঘরোয়া কিছু চিকিৎসা রয়েছে যেগুলোর সাহায্যে জ্বর সর্দি এগুলো কিন্তু ভালো করা সম্ভব একটি শিশুর। আপনার সন্তানের যদি সাধারণ সর্দি কাশিও হয়, তবে তা সহ্য করা আপনার এবং আপনার সন্তানের পক্ষে কঠিন হতে পারে। আপনার সন্তানের এই সময়ে খাবারের অরুচি হতে পারে এবং খিদে কমে যেতে পারে। পর্যাপ্ত পুষ্টি না পেলে সংক্রমণের বিরুদ্ধে তার শরীরে প্রাকৃতিক প্রতিক্রিয়া কমে যেতে পারে। বাচ্চাদের এ সময় কোনো খাবারগুলো এড়িয়ে যেতে হবে তা অবশ্যই মনে রাখতে হবে। আর কোন খাবারগুলো এড়িয়ে যেতে হবে তা অবশ্যই মনে রাখতে হবে। আর কোন খাবারগুলি খেলে সর্দি কাশি থেকে পরিত্রাণ পেতে পারে সেই সকল খাবারগুলো খাওয়াতে হবে। প্রিয় বন্ধুরা, অনেকেই জানেন না যে কোন কোন খাবারগুলো খাওয়াতে হবে জ্বর সর্দি কাশি হলে। প্রিয় বন্ধুরা, বুকের দুধ অ্যান্টিবডিগুলো একটি ভালো উৎস এবং একটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাগুলোকে বাড়িয়ে তোলে। তাই অবশ্যই বুকের দুধ খাওয়াতে হবে। জ্বর সর্দি কাশি যাই হোক না কেন, বুকের দুধ কিন্তু খাওয়ানো একদমই বন্ধ করা চলবে না। এরপরে যে বিষয়টি বন্ধুরা, তা হচ্ছে গরুর দুধ। এটি 1 বছরের বেশি বয়সের শিশুদের দেওয়া যেতে পারে। অসুস্থতার সময়ে দুধ খাওয়ানো বন্ধ করে দিতে পারেন। অর্থাৎ দেখা যাচ্ছে সর্দি বা কাশি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই দুধ খাওয়ানো বন্ধ করা যেতে পারে, বিশেষ করে গরুর দুধ। 3 নম্বরে যে পয়েন্ট রয়েছে বন্ধুরা, পরিশোধিত চিনি এবং মিষ্টি। খুব বেশি চিনি কারোর জন্য কিন্তু ভালো নয়, বিশেষ করে শিশুদের জন্য। সুতরাং শিশুদের সর্দি কাশি হলে যে খাবারগুলো এড়িয়ে চলতে হবে তাদের মধ্যে এটি অবশ্যই আছে। এরপরে খাবারটি হচ্ছে দই। দইয়ের শরীরের জন্য অনেক উপকারী। দইয়ের শরীরে উপর একটি শীতল প্রভাব আছে এবং সর্দি কাশি বা অন্যান্য ফুসফুসে সংক্রমণ হলে এটি এড়ানো উচিত। তাই কাশি বা সর্দি হলে অবশ্যই দই এড়িয়ে চলতে হবে। এরপরে যে বিষয়টি রয়েছে বন্ধুরা, তা হচ্ছে গাজর তার ঔষধি বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত। গাজর রোগ প্রতিরোধ প্রক্রিয়াকে উন্নত করে এবং ব্যাকটেরিয়া ভাইরাস থেকে দূরে রাখতে পারে। তাই অবশ্যই গাজর খেতে পারেন। এরপরের যে বিষয়টি রয়েছে বন্ধুরা, তা হলো ভাতের জল বা ফ্যান। অনেকে ভাতের জল বলে থাকে, আবার অনেকে ফ্যানও বলে থাকে। যাই হোক, অর্থাৎ 6 মাসের বেশি বয়সী বাচ্চাদের জন্য প্রস্তাবিত চালের মন্ড সর্দি কাশির জন্য একটি দুর্দান্ত ঘরোয়া প্রতিকার। ভাতের জল কোনো সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যে কোনো সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এরপরে যে বিষয়টি রয়েছে বন্ধুরা, চিড়ে। এটি নরম এবং সহজে শিশুরা এগুলো চিবোতে পারে, তাই অবশ্যই চিড়ে খাওয়াতে পারেন। এতে করে জ্বর সর্দি কাশির সময় অনেক উপকারে আসবে। এরপরে খাবারটি হচ্ছে ডালিমের রস। ডালিমের রস অ্যান্টি অক্সিডেন্টগুলি আপনার সন্তানের সর্দি নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। এছাড়াও কাশি থাকলে সেটিও সারাতে সাহায্য করে। 6 মাসের বেশি বয়সের বাচ্চাদের সর্দি কাশি থেকে পরিত্রাণ পেতে ডালিমের রস তৈরি করুন, এমনকি তাদের খাওয়ান। এমন কিছু খাবার রয়েছে আপনার সন্তানদের সর্দি কাশি থাকলে সেগুলো এড়িয়ে চলতে হবে বা এড়িয়ে চলতে পারেন। কারণ কিছু ফল এবং সবজির একটি শীতল প্রভাব আছে এবং যার কারণে শ্বাসযন্ত্রের বা ফুসফুসে সংক্রমণ হতে পারে। গরুর দুধ। যখন আপনার সন্তানের গলায় সংক্রমণ হয়, তখন আঙ্গুর, কলা, লিচু, তরমুজ, নরম নারকেল বা ডাব এবং কমলা লেবুর মতো কিছু ফল রয়েছে যেগুলো এড়িয়ে চলা আবশ্যক বা এড়িয়ে চলা উচিত। এতে তারা দ্রুত সেরে ওঠার প্রক্রিয়াটি দ্রুততর হতে পারে। প্রচুর মশলাযুক্ত অথবা প্রচুর পরিমাণে তেলযুক্ত খাবার
গলা জ্বালা তৈরি করতে পারে। তাই আপনার উচিত হবে সে সকল খাবারগুলো এড়িয়ে চলা এবং আপনার সন্তানের সর্দি কাশিকে আরও বাড়িয়ে দিতে পারে, সুতরাং তাদের এড়ানো উচিত। ভালো বাচ্চা অসুস্থ বোধ করলে তারা বদহজম হতে পারে, খাওয়ার সময় ঝামেলাও করতে পারে। তাই আপনার অসুস্থ শিশুর প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। প্রথমে জানিয়েছি কোন কোন খাবারগুলো আপনি আপনার অসুস্থ বাচ্চাকে এই সময় খাওয়াবেন আর কোন কোন খাবারগুলো এড়িয়ে চলবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি উপকারে আসবে, আর উপকারে আসলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো পেতে। আর অবশ্যই যে কোনো প্রশ্ন জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাউ কাটো, এই ভিডিও এডিট করতে তোমার লফা দফা হয়ে যাবে নি।